টানা কয়েকদিনের ভারী বৃষ্টির জের ভয়াবহ বন্যা সিকিমে। বন্যার জলে ভেসে গিয়েছে সিকিমের একাংশ, নিখোঁজ বহু মানুষ, ভেঙে গিয়েছে 10 নম্বর জাতীয় সড়ক। তবে এমন ঘটনা নতুন নয়, এর আগেও আমরা দেখেছি। হিমালয়ের কোলে অবস্থিত উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশের প্রাকৃতিক বিপর্যয়। এবার সেই একই রকমের দুর্যোগের কবলে পড়ল হিমালয়ের কোলের আর এক রাজ্য সিকিম। একেবারে হিমাচলের সিমলা, উত্তরাখণ্ডের কেদারনাথ বিপর্যয়ের মতোই মেঘ ভাঙা বৃষ্টি ও হ্রদের জল ফুঁসে উঠে ভাসিয়ে নিয়ে গেল উত্তর সিকিমের লোনক হ্রদ সংলগ্ন বিস্তীর্ণ এলাকা। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রায় দোতলা বাড়ি সমান জল উঠেছিল, ভেসে গিয়েছে সেখানকার রাস্তা, ব্রিজ। নিখোঁজ হয়ে গিয়েছেন বহু মানুষ। কিন্তু কেন এমন ঘটল? উত্তরাখণ্ডের মতো বিপর্যয় কেন ঘটল সিকিমে? এমন প্রশ্নই ঘোরাফেরা করছে সকলের মনে। জবাব খুঁজতে গিয়ে বিশেষজ্ঞরা 3 রাজ্যের বিপর্যয়ের পিছনে একই কারণ রয়েছে বলে মনে করছেন। বিশেষজ্ঞদের মতে কেদারনাথ, সিমলা ও সিকিমের বিপর্যয়ের কারণ প্রায় একই। উত্তরাখণ্ড হিমাচলের মতোই হিমালয়ের কোলে অবস্থিত সিকিম। যেভাবে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, তার সরাসরি প্রভাব পড়ছে হিমবাহের ওপর। ফলে সবচেয়ে বিপদের মুখে হিমালয়ের কোলের রাজ্যগুলি। 2013 সালে যেমন হিমালয়ের কোলে অবস্থিত উত্তরাখণ্ডের কেদারনাথে হিমবাহ বিস্ফোরিত হয়ে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, সবকিছু নিমেষের মধ্যে ভাসিয়ে নিয়ে গিয়েছিল। কয়েক মাস আগে একই বিপর্যয় ঘটেছিল হিমাচলের সিমলায়। এবার ঠিক তেমনই ঘটনা ঘটল সিকিমেও। অর্থাৎ সিকিমের এই বিপর্যয়ের পিছনে অন্যতম কারণ হলো জলবায়ুর পরিবর্তন। আবার সিকিমের বিপর্যয় খানিক মেন রোড বলেও অভিযোগ উঠেছে। কেননা যোশী মঠে যেভাবে অপরিকল্পিতভাবে বহুতল হোটেল গড়ে তোলা হয়েছিল, তেমনি সিকিমেও ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে একাধিক অপরিকল্পিত হোটেল। উত্তর সিকিমের মতো সুউচ্চ এলাকাতেও পাহাড় কেটে পাহাড়ের গায়ে পরপর গড়ে তোলা হয়েছে হোটেল, রাস্তা, বাঁধও ভূবিদের পরামর্শ না নিয়েই গড়ে তোলা হয়েছে বলে অভিযোগ, যার ফলে ড্রেনেজ সিস্টেম অবরুদ্ধ হয়ে পড়ে। সামগ্রিকভাবে এই অপরিকল্পিত শহর গড়ে তোলার পরিণতিতেই বর্তমান বিপর্যয়ের কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যোশী মঠকে বাঁচাতে যেমন ইতিমধ্যে বহু নির্মাণ ভেঙে ফেলার পরামর্শ দিয়ে রিপোর্ট জারি করেছে কেন্দ্রীয় সংস্থা, তবে কেবল যোশী মঠই নয়, হিমালয় সংলগ্ন সমস্ত শহর তথা রাজ্য জলবায়ু ও ভৌগোলিক পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে পরিকল্পিতভাবে পরিকাঠামো নির্মাণ করতে হবে বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। দ্য সহজ পাঠ, সহজ কথা, সঠিক তথ্য।